হ্যালো ফ্রেন্ডস, আজকে আলোচনা করব হেঁচকি ওঠা বন্ধ করার কিছু সহজ কৌশল। কারণ হেঁচকি ওঠা খুবই বিরক্তিকর। একবার হেঁচকি ওঠা শুরু হলে যতক্ষণ না হেঁচকি ওঠা বন্ধ হচ্ছে ততক্ষণ কোনো কিছুই করা যায় না। তাছাড়া হেঁচকির আওয়াজ আশেপাশের মানুষজনের কাছে খুবই বিরক্তিকর, নিজের কাছে তো খুবই যন্ত্রণাদায়ক। তাই আজকে আলোচনা করব কিভাবে খুব সহজে এই হেঁচকি ওঠা বন্ধ করা যায়। তাই ফ্রেন্ডস, পুরো ভিডিওটা দেখো এবং এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ফিরে আসি আলোচনায়। আগেই বলবো হেঁচকি ওঠার কারণটা কী। অনেক সময় দেখা যায় খুব ব্যস্ততার কারণে আমরা খাবার ভালো করে না চিবিয়ে দ্রুত খেতে থাকি, তার ফলে হেঁচকি ওঠা শুরু হয়। কারণ হলো খাবার ভালো করে না চিবিয়ে খেলে খাবারের ফাঁকে বাতাস ঢুকে আমাদের খাদ্যনালীতে আটকে গিয়ে হেঁচকি ওঠা শুরু হয়। তাছাড়া ফ্রেন্ডস, খাবার ভালো করে না চিবিয়ে খেলে এটা হজমের পক্ষেও ক্ষতিকর। তাই ফ্রেন্ডস, খাবার ভালো করে চিবিয়ে খেলে হজমও ভালো হবে এবং হেঁচকি ওঠার সমস্যাও থাকবে না। অনেক সময় দেখা যায় খুব ঝাল খাবার খেলে খাদ্যনালী এবং পাকস্থলী জ্বালা করে, তার ফলে হেঁচকি ওঠা শুরু হয়। তাই ফ্রেন্ডস, যাদের এই ধরনের সমস্যা আছে তাদের কিন্তু ঝালটাকে এড়িয়ে যাওয়াই ভালো। এবার আসি আলোচনায় কিভাবে হেঁচকি ওঠা সহজেই বন্ধ করবে, তার কয়েকটি কৌশল। নাম্বার 1, দম বন্ধ করে রাখবে। নাকটা চেপে ধরবে আঙুল দিয়ে এবং মুখটা বন্ধ করে 15 সেকেন্ড দম বন্ধ করে রাখবে। এতেই হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু তাতেও যদি না হয় তাহলে এভাবে 3 থেকে 4 বার দম বন্ধ করে রাখবে, নাকটা চেপে এবং মুখ বন্ধ করে। নাম্বার 2, যখন হেঁচকি ওঠা শুরু হবে 1 চামচ চিনি মুখে দিয়ে বেশ কিছুক্ষণ রাখবে, এতেই হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। নাম্বার 3, ঠান্ডা জল পান করবে, কিন্তু দ্রুততার সাথে নয়। অল্প অল্প করে চুমুক দিয়ে অনেক ঢোকে 1 গ্লাস জল পান করতে হবে, তবে হেঁচকি ওঠার সমস্যা দূর হবে। আবার এটাও করতে পারো যে এই জলটাকে দিয়ে গার্গিল করতে পারো ঠান্ডা জল দিয়ে। যেভাবে গলায় ঠান্ডা লাগলে বা গলা বসে গেলে হালকা গরম জলে নুন দিয়ে যেভাবে গার্গিল করা হয়, ঠিক সেইভাবেই ঠান্ডা জল দিয়ে যদি গার্গিল করো তাহলেও কিন্তু হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। নাম্বার 4, জিভটা বার করে দেবে। যতটা সম্ভব জিভ বার করে 15 সেকেন্ড থাকবে। যদি এর থেকেও বেশিক্ষণ থাকতে পারো তাতেও কোনো সমস্যা নেই। জিভটা যতদূর সম্ভব বাইরে বার করে আনবে। ইনি 15 থেকে 20 সেকেন্ড বা 30 সেকেন্ডও থাকতে পারো। এতে কিন্তু হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। যদি এটাতে না কমে আরও একবার করতে পারে, তবে একবারেই কিন্তু হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাওয়ার কথা। আবার ফ্রেন্ডস, নাম্বার 5 হলো ভিনিগার। কয়েক ফোঁটা ভিনিগার মুখে দিয়ে কিছুক্ষণ রাখবে, এতেও কিন্তু হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। তবে এটা ব্যবহার না করাই ভালো, কারণ হচ্ছে এতে একটা মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়। নাম্বার 6, এটা হলো একটা ব্যায়াম। এটা কিভাবে করবে, যে যখনই হেঁচকি ওঠা শুরু হবে মেঝেতে শুয়ে পড়বে এবং হাঁটু ভাঁজ করে পেটের ওপর নিয়ে আসতে হবে। এই অবস্থায় হাঁটু
পেটের ওপর 2 থেকে 3 সেকেন্ড চেপে ধরে রাখতে হবে। এভাবে কয়েকবার করলেই হেঁচকি বন্ধ হয়ে যাবে। আবার বলছি বন্ধুরা, যে ব্যায়ামটা করবে এভাবে মেঝেতে শুয়ে পড়বে এবং হাঁটু দুটো ভাঁজ করে পেটের ওপর নিয়ে আসবে। এই অবস্থায় হাঁটু পেটের ওপর দুটো হাত দিয়ে চেপে ধরবে 2 থেকে 3 সেকেন্ড। এভাবে করার পর আবার আস্তে আস্তে পাটা সোজা করে দেবে। আবার হাঁটু ভাঁজ করে পেটের ওপর নিয়ে এসে 2 হাত দিয়ে হাঁটুটা পেটের ওপর চেপে ধরবে 2 থেকে 3 সেকেন্ড। এভাবে কয়েকবার করলেই কিন্তু হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, কারণ হেঁচকি ওঠার সমস্যাটা কিন্তু প্রত্যেকেরই আছে, কখনো না কখনো কারোর এটা হয়ে থাকে। এবং এটা যদি তোমাদের উপকারে আসে বা তোমরা এই পদ্ধতিগুলো বা কৌশলগুলো ব্যবহার করো, তোমাদের নিশ্চয়ই উপকারে আসবে। আর তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।